is Keychron K2 version 2, also known as যে কিবোর্ডটা MKBHD নিজেই তার সেটআপে গত 2 বছর ধরে ইউজ করে আসছেন। And you guessed it right, এদিকে আমিও আমার পার্সোনাল সেটআপে এই কিবোর্ডটাকে বেশ কয়েকদিন ধরে ইউজ করে আসছি, আর আজকে এই 9,500 টাকার কিবোর্ডটার সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করব। এন্ড তার পাশাপাশি আজকে আমরা এই কিবোর্ডটাকে স্লাইটলি মড করব, এন্ড বাই দ্যাট আই মিন কি ক্যাপস গুলো চেঞ্জ করব। এন্ড দিস ইজ দ্য সেট অফ কি ক্যাপস উই উইল বি ইউজিং। কিন্তু সবকিছুর আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদেরকে এই কিবোর্ডটা প্রোভাইড করার জন্য। ভাইব গেমিং হচ্ছে বাংলাদেশে Keychron ব্র্যান্ডটার একটা অথরাইজড ডিস্ট্রিবিউটর। তো তাদের কাছ থেকে Keychron ব্র্যান্ডের যে কোনো কিবোর্ড নিলেই তার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিন্তু এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের কিবোর্ডস, মাউস, হেডফোনস ইত্যাদি পারচেজ করতে পারেন ভাইব গেমিং থেকে। তাদের ফিজিক্যাল শপের অ্যাড্রেস সহ বাকি সব ধরনের ইনফরমেশন বিস্তারিত খুঁজে পাবেন ডেসক্রিপশন বক্সে। ওয়ান্স अगेन থ্যাঙ্কস টু ভাইব গেমিং ফর স্পন্সরিং টুডেজ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। সো দিস ইজ দ্য অ্যাকচুয়াল বক্স, আর বক্সের ডিজাইনটা মোটামুটি মিনিমাল অ্যান্ড ক্লিন বলা চলে। আমার ইউনিটটার ভিতর আমি খুঁজে পেয়েছিলাম শুধুমাত্র এই কয়টা জিনিস, যদিও আপনারা এটা পারচেস করলে এটার রিটেল ইউনিটটার ভিতর অনেক ধরনের অ্যাক্সেসরিজ অ্যান্ড অনেক এক্সট্রা জিনিস খুঁজে পাবেন। এনিওয়েজ, আমাদের মেইন দেখার জিনিস হচ্ছে এই কিবোর্ডটা, অ্যান্ড রাইট অফ দ্য ব্যাট এটা 3টা ভ্যারিয়েন্টস অ্যাভেলেবল, উইচ আর হোয়াইট ব্যাকলাইট, RGB backlight and the most expensive one RGB backlight with aluminum frame। এবং এটারই Keychron ব্রাউন সুইচ ভ্যারিয়েন্টটা ছিল আমার হাতে, which is the exact same one MKBHD has। কিবোর্ডটার চারিপাশে এই মেটাল ফ্রেমটা থাকার কারণে এটার ওয়েট অনেকটাই ইনক্রিজ হয়, বাট তার পাশাপাশি কিন্তু এটার ডিউরেবিলিটিও অনেকটাই বৃদ্ধি পায়। তাছাড়া কিবোর্ডের নিচের পোর্শনটা তৈরি করা হয়েছে হার্ডেন্ড প্লাস্টিক দ্বারা, বাট এই প্লাস্টিকটার কোয়ালিটিও এতটাই ভালো যে ইটস রিয়েলি হার্ড টু টেল যে এটা কি প্লাস্টিক নাকি লাইক মেটাল, বাট এটা অ্যাকচুয়ালি প্লাস্টিক। আর এমনিতেও ওভারঅল বিল্ড কোয়ালিটি জাস্ট 10 আউট অফ 10, মানে অনেক প্রেসার অ্যাপ্লাই করার পরও একটুও ফ্লেক্স লক্ষ্য করি না এই বোর্ডটায়, হুইচ ইজ জাস্ট রিয়েলি ইমপ্রেসিভ। কিবোর্ডটার ভালো গ্রিপিং এর জন্য নিচে দেওয়া রয়েছে 4টা রাবারাইজড পার্ট। অলসো ফ্লিপ আপ ফিটস গুলো রাবারাইজড, সো গ্রিপিংটা খুবই ভালো। অলসো ফিট গুলোকে কিন্তু 2টা ডিফারেন্ট হাইটে অ্যাডজাস্ট করতে পারবেন, হুইচ ইজ এক্সট্রিমলি কনভিনিয়েন্ট। কিবোর্ডটার লেফট সাইডে খেয়াল করবেন একটা USB টাইপ C পোর্ট ফর চার্জিং অ্যান্ড অলসো ওয়ায়ার্ড কানেক্টিভিটি। তারপর একটা স্লাইডার দেওয়া রয়েছে যেটার মাধ্যমে আপনি উইন্ডোজ/অ্যান্ড্রয়েড এবং iOS/ম্যাক এর মধ্যে টগল করতে পারবেন, অ্যান্ড ডিপেন্ডিং অন যে আপনি কোন টাইপের ডিভাইসের সাথে কিবোর্ডটা ইউজ করতে চাচ্ছেন। দেন ফাইনালি আরো একটা স্লাইডার দেওয়া রয়েছে যার মাধ্যমে আপনি ওয়ায়ার্ড মোড, ব্লুটুথ মোড অ্যান্ড অফ মোডের মধ্যে টগল করতে পারবেন। অ্যান্ড অনেস্টলি স্লাইডার্স গুলোর প্লেসমেন্ট খুবই ভালো জায়গায় ছিল, অ্যান্ড দ্য টেক্সচার অন দিজ আর কোয়াইট নাইস অ্যাজ ওয়েল। কামিং ব্যাক টু দ্য ফ্রন্ট সাইড, এদিকের স্টক কি ক্যাপসের সেটটা OEM প্রোফাইলের, যেটাই মেইনলি ইউজ করা হয়েছে অ্যাশ কালারের 2টা ডিফারেন্ট শেডস, অ্যান্ড জাস্ট টু অ্যাড সাম কালার এখানের এসকেপ কিটা ব্রাইট অরেঞ্জ কালারের। কিন্তু এখানে থাকা কি ক্যাপস গুলো অ্যাকচুয়ালি একটু স্পেশাল, মানে RGB অফ করেও যদি আপনি কিবোর্ডটা ইউজ করেন মনেই হবে না যে এটার লেটারিং গুলো ট্রান্সপারেন্ট, কজ দেখে লাগে যে এগুলো হোয়াইট কালার দ্বারা এখানে প্রিন্টেড। আবার RGB অন করা মাত্রই কিভাবে জানি ম্যাজিক্যালি ট্রান্সপারেন্ট হয়ে যায়, সো দিস ওয়াজ কোয়াইট কুল। কি ক্যাপস গুলোর নিচেই খেয়াল করবেন Keychron G Pro ব্রাউন সুইচেস, বাট এট দ্য সেম টাইম এটা কিন্তু একটা ফুললি হট সপেবল কিবোর্ড, সো এটার সুইচেস গুলোকে আপনি যে কোনো 3 পিন বা 5 পিন সুইচ দ্বারা রিপ্লেস করে নিতে পারবেন। যাই হোক, বাকি কথা বলার আগে চলেন শুনে আসি এই কিবোর্ডটার একটা সাউন্ড টেস্ট। সো আই হোপ যেমনটা শুনতেই পারলেন, দ্য সাউন্ড ইজ ভেরি ক্লিন অ্যান্ড কোয়াইট স্যাটিসফাইং। আর এই ব্রাউন সুইচেস গুলোর একটা ভালো দিক হচ্ছে যে এগুলো ফ্যাক্টরি থেকে প্রি লুপড থাকে, সো এই কারণে এটার টাইপিং ফিলটা খুবই ভালো। কিস গুলোতে রেটলিং খুবই মিনিমাল ছিল, সো দ্য স্টেপস আর ওয়ার্কিং রিয়েলি ওয়েল। এবং তার পিছনে একটা বড় রিজন হচ্ছে এইখানের স্টেপস গুলো প্রি লুপ করা Keychron'ের নিজস্ব K loop 2 ও 5 দ্বারা, এন্ড এই লুপটা সুইচেস এর লুপের থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। দিস হ্যাজ এ সর্ট অফ ভ্যাসলিন টাইপ অফ কনসিস্টেন্সি, এন্ড এটা খুবই থিক, সো স্টেপস এর ভিতর যে একটা মেটাল রড থাকে সেটাকে আরো স্টেবল ভাবে ধরে রাখে এটা। যাই হোক, কিবোর্ডটার ব্যাকলাইটের জন্য ইউজ করা হয়েছে খুবই হাই কোয়ালিটির SMD LEDs, আর কিবোর্ডটার মধ্যে অসংখ্য RGB এফেক্টস দেখতে পারবেন। তাছাড়া সবগুলো এফেক্টেরই কালার চেঞ্জ করা পসিবল, এবং এই সবকিছুই সম্ভব অনবোর্ড কন্ট্রোলস দ্বারা। আর কন্ট্রোলিং এর কথায় আসলে একটা অবাক করা ব্যাপার হচ্ছে
যে এই কিবোর্ডটার সাথে কোনো ধরনের সফটওয়্যার নেই। মানে ইউজুয়ালি একটা 3-4 হাজার টাকার কিবোর্ডেও সফটওয়্যার না থাকলে মানুষ পাগল হয়ে যায়, আর এদিকে কিক্রন একটা 10,000 টাকার কিবোর্ড ম্যানুফ্যাকচার করছে উইদাউট এনি কাইন্ড অফ সফটওয়্যার। এখন এটা কতটা জাস্টিফাইড সেটার ব্যাপারে আমি শিওর না, বাট ফর দ্য মোস্ট পার্ট আমি এখানের সফটওয়্যারের অভাবটা ফিল করি নাই। কিন্তু সত্যি বলতে কিবোর্ডটা যদি আপনি ওয়্যারলেসলি ইউজ করতে চান সেই ক্ষেত্রে এটার ব্যাটারি পার্সেন্টেজ চেক করা অথবা এটার পোলিং রেট চেঞ্জ করার মতো কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য অ্যাটলিস্ট সফটওয়্যারটা দেওয়া জরুরি ছিল। যাই হোক, বাকি আলোচনা যাওয়ার আগে চলেন কিবোর্ডটার উপর এই নতুন কি ক্যাপসের সেটটা ইনস্টল করে ফেলি এন্ড লেটস সি হাউ ইট লুকস। And we are back. Keycaps change করার পর this is the new look and I personally think this looks great. By the way, keycaps change করার পর কিন্তু এটার সাউন্ডের মধ্যেও একটা ভালো ডিফারেন্স খেয়াল করেছি, সো একটা ছোট্ট সাউন্ড টেস্ট শুনে আসেন। মুভিং ব্যাক টু দ্য অ্যাকচুয়াল কিবোর্ড, যেমনটা বললামই এটা আপনি ওয়্যারলেসলিও ইউজ করতে পারবেন, সো সেই কারণে এটার ভিতরে দেওয়া রয়েছে একটা 4000 mAh ব্যাটারি, এবং কিক্রন ক্লেম করছে এই 4000 mAh ব্যাটারিটা দ্বারা এই কিবোর্ডটা আপনি টানা 240 ঘন্টা ইউজ করতে পারবেন উইথ দ্য ব্যাকলাইট টার্নড অফ। আর ব্যাকলাইট অন থাকলেও আমি বলবো 150-200 ঘন্টা তো পাবেনই ব্যাকআপ, সো দ্যাটস মোর দ্যান এনাফ ফর এনি টাইপ অফ ইউজার। অলসো ব্লুটুথ ডিভাইসগুলোর মধ্যে সুইচ করতে পারবেন উইন্ডোজ প্লাস নাম্বার রোয়ের 1, 2 and 3 দ্বারা। সো যাই হোক, আজকের রিভিউর আমরা অলমোস্ট শেষ পর্যায়ে আছি অ্যান্ড অ্যাজ এ কনক্লুশন কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন 9,500 টাকা দিয়ে কি এই কিবোর্ডটা আসলেও কেনা উচিত নাকি না, শর্ট অ্যান্সার আমি দিব ইয়েস। কারণ কাস্টম কিবোর্ডের বিল্ডিং অ্যান্ড মডিং এর ঝামেলায় না যেতে চাইলে দিস ইজ প্রিটি মাচ ওয়ান অফ ইউর বেস্ট অপশনস অ্যাট দিস প্রাইস রেঞ্জ। আর এই প্রাইস অনুযায়ী এটা একটা কাস্টম কিবোর্ডের মতো প্রিমিয়ামনেসই আপনাকে এনে দিবে, আর তা না হলে MKBHD এটা নিজে ইউজ করতো না। এনিওয়েজ, এই ছিল কিক্রন K2 ভার্সন 2 এর ব্যাপারে আমার সমস্ত মতামত। কিবোর্ডটা পারচেস করার জন্য এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে। পিস।